আমরা চলে এসেছি আমাদের পরবর্তী ক্লাসে। আমরা পড়ছিলাম একটা ছোট্ট কবিতা, হোয়াট এ বার্ড থট। আমরা আগের ক্লাসে এটা আমরা বুঝে নিয়েছি কবিতাটা খুব সহজভাবে লেখা, তবুও তোমরা স্ক্রিনের দিকে তাকাও। আমি কয়েকটা ছোট ছোট ওয়ার্ড, আমাদের ওয়ার্ড মিনিং, আমার মনে হয় তোমরা এই ওয়ার্ডগুলোর মিনিং সবাই জানো, কিন্তু তারপরেও একটু বলে দিই। প্রথম স্ট্যান্জাতে যেই শব্দটা আমাদের একটু আনকমন লাগলেও লাগতে পারে, যদিও আমি জানি তোমাদের কাছে সেটা মোটেই আনকমন নয়, সেটা হচ্ছে পেইল। Pale money, what is the meaning of pale? Here in this poem, the meaning of pale is light. Okay? Now, in the second stanza, আমরা second stanza তে চলে যাই। সেখানে দেখো fourth লাইনটাতে, and nestled by my mother. Now, what is the meaning of nestled? Nestled এসছে nest শব্দটা থেকে, মানে বাসা। আর যখন led, that is the past form হয়ে গেল nestled, তার মানে কি হলো? To settle. হ্যাঁ, যে নেস্ট মানে হচ্ছে এ শেল্টার, অ্যান্ড যখন নেসেলড হবে দ্যাট মিনস টু সেটেল ডাউন। ওকে, সেই বাসায় থাকাটার কথা কবি এখানে বোঝাচ্ছেন। নাও নেক্সট থার্ড স্ট্যান্জাতে আমরা চলে যাই। সেখানে দেখো প্রথম লাইনটাতেই আছে, ওয়ান ডে আই ফ্লাটার্ড ফ্রম মাই নেস্ট। নাও ফ্লাটার্ড, হোয়াট ইজ দ্য মিনিং অফ ফ্লাটার্ড? নাও ফ্লাটার্ড মিনস টু মুভ অর টু মেক সামথিং মুভ, টু মুভ or make something move. next আমরা আরেকটা কি শব্দ পেতে পারি লাস্ট ফোর্থ স্ট্যান্জাতে, অর্থাৎ আমাদের লাস্ট স্ট্যান্জাটাতে আছে দেখো লেভার্স। বাট এইখানে লেবার কথার মানে তোমরা সবাই জানো, বাট এইখানে এই কবিতাটাতে হোয়াট ডাজ ইট মিন? ইট মিনস লেভার্স এইখানে মানে হচ্ছে দোজ হু ওয়ার্ক হার্ড, যারা অনেক কষ্ট করে কাজ করে। মানে হিয়ার অ্যাট দিস স্টেজ দ্য লিটল বার্ড ইজ অলমোস্ট লাইক হার মাদার, তার মায়ের মতো হয়ে গেছে, সে অনেক বড় হয়ে গেছে, একদম তার মায়ের মতো। ঠিক আছে, তো লেভার্স এখানে মানে হচ্ছে দোজ হু ওয়ার্ক হার্ড। ওকে, তাহলে আমরা মোটামুটি কঠিন শব্দ কিছু দেখে নিলাম। এইবার চলো আমরা কবিতার সামারিটা ভালো করে একবার দেখে নিই। তোমরা সবাই পর্দার দিকে তাকাও, আমি এখানে তোমাদের জন্য একটা ছোট্ট মতো সামারি তৈরি করেছি, তোমরা এটা নোটও করে নিতে পারো, দেন ইট উইল বি হেল্পফুল ফর ইউ অলসো। দেখে নাও ছোট্ট সামারিটা। দিস পোয়েম এক্সপ্রেসেস দ্য ফিলিংস অফ এ বেবি বার্ড হু লিভড ইন দ্য লিটল হাউস অ্যান্ড ওয়াজ ভেরি হ্যাপি। কবিতাটা বোঝাচ্ছে একটা ছোট্ট পাখির অনুভূতি, যেখানে একটা ছোট্ট পাখি তার মায়ের সঙ্গে থাকতো এবং খুব আনন্দে থাকতো। She thought that her house was round and pale color and a blue shell. সে ভাবতো তার জগৎটাই বোধহয় একটা নীল রঙের, হালকা নীল রঙের একটা খোলসের মধ্যে। সে যেহেতু সে ডিমের ভেতর আছে, তার মনে হতো তার জগৎটা, তার পুরো পৃথিবীটাই বোধহয় নীল খোলসে ঢাকা। Now she was satisfied in the little nest and needed no one else with her. এরপর কি হলো? সে ছোট্ট বাসায় গেল এবং সেখানেও সে খুব আরামেই থাকতো, তার পাশে কারুর দরকার ছিল না, সে আর তার মা থাকতো। Then she thought that the world was made of straw, all made by her mother. তার তখন মনে হতো তার জগৎটাই খড় দিয়ে তৈরি, যার নাকি তার মা বানিয়েছে, অর্থাৎ তার পৃথিবীটাই তার মা বানিয়েছে। কি সুন্দর দেখো। নেক্সট, later the little bird flew from her nest to see what she could find. এবার সে বেরিয়ে পড়লো, সে কি একটু বড় হয়েছে, তার ডানা গজিয়েছে, সে এবার এক ডাল থেকে আরেক ডালে যেতে পারে। Then she told herself that the world is made of green leaves which she found on the trees, and felt that she had been wrong in her thoughts about the nest and the world before her. এইবার যখন সে একটু বড় হলো, তার মনে হলো, আরে আমার পৃথিবীটা তো পাতা দিয়ে ঘেরা, আমি কত অন্ধ ছিলাম, আমার পৃথিবী সম্পর্কে আমি কিছুই জানতাম না, আসলে তো আমার পৃথিবীটা পাতায় ঘেরা। আদৌ কি তার পৃথিবীটা পাতায় ঘেরা? এখনও, তার মানে কি এখনও তার বড় হতে অনেক বাকি আছে, তাই না? নাও এবার শেষ আমরা কি দেখব, লাস্ট স্ট্যান্জাতে চলে আসি। লাস্ট স্ট্যান্জার সামারিটা কি দাঁড়ায় দেখি আমরা। Later in the last stanza, the bird flew away from the tree just like a grown up hard working bird. এইবার
সে অনেক বড় হয়ে গেছে। এই যে একটু আগে লেবার শব্দটার মানে তোমাদের আমি বললাম, she was almost like her mother, a hard working bird. So she now within the time she learned how to fly into the vast sky. এই সময়ের মধ্যে সে শিখে গেছে কি করে এই বিশাল আকাশে সে উড়ে বেড়াবে। So now she realized that she did not still know how the world was made, neither did her neighbors know about it. সে এই সিদ্ধান্তে এলো যে সে এখনো পর্যন্ত এত বড় হয়ে যাওয়ার পরও সে তার পৃথিবীটাকে এখনো চিনেই উঠতে পারলো না, এবং তার বন্ধুরাও না, তার প্রতিবেশীরাও না। এবারে চলো আমরা কবিতাটার হোয়াট উই হ্যাভ লার্নড, আসল যে ইনওয়ার্ড মিনিংটা কি, হোয়াট ইজ দ্য ইনওয়ার্ড মিনিং, তার ভেতরের কথাটা কি, কবি আসলে এই কবিতাটার মধ্য দিয়ে আমাদের কি বলতে চেয়েছেন, হোয়াট উই হ্যাভ লার্নড ফ্রম দিস পোয়েম। চলো এটা আমরা আগে দেখে নিই। দ্য পোয়েম ইজ অ্যাবাউট এ বার্ডস জার্নি টু আন্ডারস্ট্যান্ড দ্য ওয়ার্ল্ড। যেটা আমি তোমাদের বলেছিলাম যে এটা একটা জার্নি, পাখিটার একটা জার্নি, এই বিশ্ব সম্পর্কে, পৃথিবী সম্পর্কে সে কতটুকু জানে, সে যে ছোট থেকে বড় হলো তার একটা জার্নি, তার জগৎকে চেনার, তার জগতের সঙ্গে পরিচিত হওয়ার একটা যাত্রাপথ। কেমন? At first it thinks the world is small and just its nest, but as it grows and explores, it realizes the world is much bigger and more complex. প্রথমে তার মনে হতো তার জগৎটাই বোধহয় ছোট্ট সেই বাসাটা, খড়ের তৈরি কিংবা ডিমের খোলসটা, কিন্তু যত সে বড় হতে লাগলো সে অনুসন্ধান করলো, সে এক্সপ্লোর করলো। কি এক্সপ্লোর করলো? সে এক্সপ্লোর করলো যে পৃথিবীটা ওইটুকু নয়, এটা আরও বেশি জটিল, আরও অনেক অনেক বড়, হয়তো তার ধরা ছোঁয়ার বাইরে। The bird learns to be humble and curious, acknowledging that there's still much it does not know. সে বুঝতে পারলো যে তার এখনো জানার অনেক কিছু বাকি রয়ে গেছে। সে অত্যন্ত কি বলবো, সে এই জিনিসটা সে রিয়েলাইজ করতে পারলো, সে বুঝতে পারলো যে না তো আমার পৃথিবীটা শুধু খড়ের নয় কিংবা শুধু পাতার নয়, আমার পৃথিবীটা অনেক বড়, যেটা সম্পর্কে আমার জানার এখনো অনেক কিছু বাকি রয়ে গেছে। সো আই মাস্ট নো অ্যাবাউট ইট। এই যে দিস ইজ দ্য মেসেজ অলসো। দেখো কবিতার মধ্য দিয়ে এই কবি আমাদের এই মেসেজটা দিয়ে দিচ্ছেন যে আমরা যা দেখি, আমরা যা জানি সেটাই শেষ কথা নয়, আমরা আরও জানবো, আমাদের আরও এক্সপ্লোর করতে হবে, কারণ এই বিশ্ব জগৎ অনেক কিছু জানার বাকি রয়ে গেছে আমাদের, তাই না? এই মেসেজটা উনি দিয়ে দিচ্ছেন কিন্তু প্রত্যেকটা লাইনের মধ্য দিয়ে, প্রত্যেকটা স্টানজার মধ্য দিয়ে। দ্য পোয়েম টিচেস আস অ্যাবাউট দ্য ইম্পর্টেন্স অফ এক্সপ্লোরেশন, গ্রোথ অ্যান্ড স্টেইং কিউরিয়াস অ্যাবাউট দ্য ওয়ার্ল্ড অ্যারাউন্ড আস। এই যে কবিতাটা আমাদের এই শিক্ষা দিচ্ছে যে জগৎকে, যে পৃথিবীকে জানার কোনো শেষ নেই। আমরা যত বড় হব আমাদের জ্ঞানের ভাণ্ডার তত বেশি বিকশিত হতে থাকবে। ওই ছোট্ট পাখিটার মধ্য দিয়ে কবি আমাদের এই শিক্ষাটাই দিচ্ছেন। সো হোয়াট ইজ দ্য ইনার মিনিং of this poem? The main thing is that আসল কথাটাই হচ্ছে the poem teaches us about the importance of exploration, growth and staying curious about the world around us. এইবার আমরা একদম আমাদের ক্লাসের শেষে চলে এসেছি। Now what is the message of the poem? মেসেজটা কি? তোমরা পর্দায় তাকাও, আমি তোমাদের বলছি। The poem suggests that our understanding of the world evolves as we experience new things. It encourages us to stay curious, humble, and open to new experiences. Now, this is the message of the poem. আমাদের এই কবিতাটা এটাই শিক্ষা দিচ্ছে যে জানার কোনো শেষ নেই। আমাদের আরও বেশি কৌতূহল প্রবণ হতে হবে, যাতে করে এই বিশ্ব জগৎকে আমরা অনেক অনেক বেশি করে জানতে পারি, চিনতে পারি। সো আমরা দেখলাম এত সুন্দর একটা কবিতার মধ্য দিয়ে কবি আমাদের কি সুন্দর করে বুঝিয়ে দিলেন যে আমাদের আসল কাজটা কি হবে। উই মাস্ট বি মোর কিউরিয়াস, মোর হাম্বল অ্যান্ড মোর এক্সপ্লোর, উই শুড এক্সপ্লোর দ্য হোল ওয়ার্ল্ড টু মেক আস নলেজেবল। আমাদের নিজেদেরকে জানার জন্য
আমাদের নিজেদেরকে জ্ঞানে সমৃদ্ধ করার জন্য আমাদের কি করতে হবে? আমাদের বিনয়ী হতে হবে, আমাদের আরও শিখতে হবে, আমাদের কৌতূহল প্রবণ হতে হবে। তাহলে সবে তো আমরা ক্লাস 6, তারপরে আমাদের অনেক ক্লাস বাকি রয়ে গেছে, আরও বড় হতে হবে সেই ছোট্ট পাখির মতো। তোমরাও একদিন অনেক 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 বড় হবে, তখন দেখবে এই ছোট্ট কবিতাটার কথা, আমার কথাও কিন্তু মনে পড়তে পারে, আমার কথাও তখন মনে পড়তে পারে কিন্তু। তো আমরা তাহলে এই শিক্ষাটাই আজকে মাথার মধ্যে রাখি যে উই হ্যাভ টু নো মোর অ্যান্ড মোর অ্যান্ড মোর, আমাদের আরও বেশি জানতে হবে। সো জানার, দ্যার ইজ নো এন্ড অফ আওয়ার নলেজ, আমাদের জানার কোনো শেষ নেই। সো ভালো করে কবিতাটা রিডিং পড়বে, জোরে জোরে পড়বে, সামারিটা একেবারে যেটা আমি লিখিয়ে দিয়েছি সেটা খুব ভালো করে দেখে নেবে, শিখে নেবে, তাহলে দেখবে যে কোনো প্রশ্নের উত্তর তোমরা ইউ ক্যান আনসার ইট ইজিলি। সো আপ টু দিস মাচ, see you again in a new class with a new story or with a new poem. Thank you.